है बजरंग बली। सबाई खाते ही हैं मदरी के ने ले लिए चलो भाई मखाटा खा जा भाई खा बात का लग लो मार छोटा भाई थैंक यू इधर वाला है और टेक लाइक हो गई सब बात चले से तातरी जाओ। So you what's up guys, welcome back to my channel and back to my new fresh vlog. So guys, kemon chilo tomra asha korchi tomra shobai bhalo achho ar amio bhalo achi guys. So finally hajar hajar bochor por amar channel e video aslo. Ha guys, shotti kotha bolte etai mane 2 mash por jodi ekta vlog ashe na to eta hajar hajar bochori bola chole guys. So dakke to ajker video title thakle ra eto dekho to bujhe gecho je ajke amra kothay jete cholechi. Ha guys, to ajke amra jacchi mane malbazar hanuman mandir. To first time ami ajke jabo, ki rokom experience hoy tomader sathe sob share korbo guys. तो आमी जाच्छी माने दुटो बंधु जाच्छे आर तीनटा बान्धवी जाच्छे तो सब आर कि माने जा जा हच्छे सब तोमादेर साथे शेयर करब। तो चलो कन्टिन्यू देखते थाको ब्लगटा। आजके ब्लगटा आमी जानि ना कि रकम होबे माने आजके तो आमी ब्लग एकदमई बानाते जानि ना गाइस माने आमार माने आमी जेतेई जानि ना एटा आमार प्लानई छिलो ना। तो हठात् करे कालकेई ओरा माने प्लान करछिलो 8टा 8:30টার দিকে माने राति 8:30টার দিকে माने प्लान करछिलो जे भाई जे चल कालके आमरा जाबो मालबाजारे। तो आमिओ भाबलाम जे चल जावाई जाक कारण आजकेर दिनटाओ खूब भालो गाइस। तो आजके 23 एप्रिल। तो तोमरा सबाई जानो जे आजके हनुमानेर जन्मजयंती। तो भाबलाम जे चल जावाई जाक। तो चलो गाइस आमि एखन खावा दावा करे तो सब तोमादेर साथे शेयार करछि एकदम बाजारे मियो मोड़े। तो चलो कन्टिन्यू करो ब्लगटाते। 2000 ইয়ার্স লেটার। सो गाइस तो फाइनली आमि दुर्गाबाड़ीते चले आसछि आर सत्य कथा बोलते गाइस आमादेर 11টার দিকে বাস ছিল আর এখন বাজে 11টা 10। तो आमादेर বাস আচ্ছা হয়ে গেল হিমাদ্রির জন্য একমাত্র। हिमाद्रीर जन्य एक नम्बर देरी होइछे बास हाच्छरा होइलो आर एखाने आइछे आमाके ना बोले खाच्छे गाइस देखो दुइटा देखो किभाबे खाच्छे तोर जन्य बंधु बाच्चारा हलो नहीं खाएगा चलाया चलाय प्रचंड ठेला ठेली सामने दिखे एगे गलम देखते ही पार्छो एटा लाटवी फरेस्ट मैं मेन गेट। तो मेनलि लाटवी फरेस्ट शुरू और ये देखते गाइस ये महाकाल मंदिर a few moments later so finally amader master journey shesh to pichone ache bandhubira dekhte parcho hoyto ar amra ache samne jake mane bandhubira ekta chata anche mane eta ektu amader upokar korte ashi ki odor dike bhaga chata ke onno bol bekar bandhubira ache tare tare ashi ar kalo lagbe na ekhon abar khalbo mai kichu upay nei haide jete lagbe eto bondhu ar eto khabar ki eto kotha bolis na tumi vlog e niburai korte ki तो ये मेन हनुमान मंदिर जावा रास्ता तो आई तो चलो जावा जा मंदिर ढुकार आगे आगे प्रसाद नहीं निब। तो ये प्रसाद गुलो देखते एकला प्रसाद ये प्रसाद तो ये लाड्डू आछे तो कि प्रसाद नेवा जाए देखी आर कि और ये अनेक देखते हनुमान मूर्ति हमें दियो तीनटा दियो प्रसाद तीनटा तो तोरा दुईटा निली हिमाद्री Oh
দেখতে পারছো जय बजरंग बोली जय बजरंग बोली जय बजरंग बोली মানে ক্যামেরা নট এলো তো যাকে যতটুকু বসে গেছে চেষ্টা করি আর কি মানে কিছু মানে তাও ক্লিপ নিছি আর কি তো তোমরা তো দেখলেই যাতো মানে মেন মন্দির থেকে আর কি বেরিয়ে আসলাম তো এই গলি দিয়ে যাচ্ছি পূজা দেওয়ার ডান তো চলো এখন যাওয়া যাক আরো পূজা দেওয়ার ডান তো এইখানে আরেকটা হনুমান মন্দির গাইস দেখতে পাচ্ছ জ্বালাবো ধূপকাঠি ওই যে দেখতে পাচ্ছ ধূপকাঠি একটা একটা সবাই ভূমি একটা দেন আমাকে একটা বিজোরা টুকাটা এখানে চালাবো a few moments later তো আমরা আমাদের পূজাটা কমপ্লিট তো আমরা বেরিয়ে আসলাম মন্দির থেকে তো এখানে হয়তো প্রসাদ নেওয়ার জায়গা আমি ঠিক জানি না বাট বান্ধবীরা বললো আর কি তো চলো প্রসাদটা নেওয়া যাক সামনে ঢুকলাম বাট ওই দিকে প্রসাদ তোমাকে ডাইরেক্ট দিবে না লাইনে না দাঁড়ালে হবে না রে লাইনে আসি এখন বর্তমানে প্রসাদ নেওয়ার জন্য আর কি বরফে এনজয় করে লাইন দাও ভাই পিছনে ধরো প্রচুর কেমন লাগতেছে হ্যাঁ বরফটা কেমন লাগলো বরফটা কেমন লাগলো আমার আচ্ছা একটা গাড়ি দি ব্লগে নিয়ে করে হ্যাঁ বল যে কোনো একটা গাড়ি বল যে কোনো একটা গাড়ি বল কোন সা বালা গালি বল বল থোড়া থোড়া আতা হ্যাঁ হিন্দি থোড়া থোড়া আতা হ্যাঁ হিন্দি কি ভাল লাগছে না চুপটি আর আমি নিজে খা খা চলো ভাই আর লাইন তো দেখো প্রচুর ভিড় এখানে আমরা গেটের সামনে চলে আসলাম তো এখানে ভিতরে প্রসাদ খাওয়াচ্ছে আর কি চলো যাওয়া যাক অনেক লাইনে দাঁড়ার পর মানে ফাইনালি এই যে প্রবেশ গেটে ঢুকলাম প্রসাদ খাওয়ার প্রথমে ধান নিয়ে নিলাম আর এখান থেকে শসা নিয়ে নিলাম তো দেখতে পাচ্ছ আর এইদিকে বাকি খাওয়ার আছে তো এগুলোও পরপর নিব কি শসা খাওয়া শুরু করে দিলি তো যা সামনে কী রে এটা দই তো আয়োজনটা খুব ভালো করছে গাইস তো এটা মানে স্পেশালিভাবে আজকের দিনটাতেই মানে হনুমানের জন্ম জয়ন্তী সো এর জন্যই আর কি মানে স্পেশালভাবে আজকে খাওয়ারটা কী দাদা এটা এটা কি শুনছি হালকা হ্যাঁ
তো ওই দিকে বসে খাওয়ার মানে বসে খাইতে পারবে গাইস, দেখতে পাচ্ছি জায়গা ওটা হচ্ছে ভিআইপি নাকি ফাইন লাগ যায় কি বলো বিষয় রুপিয়া ফাইন সবাই খাচ্ছে এখানে শোনাতে এখানে বুঝে দিবে A few moments later. নিবিটা নিয়ে নে ছোটটা মানে একটু কমই ছোট আছে বুঝলি তো আর একটু মানে ছোট ওইটা ওইটা তো আরো ছোট আছে তুই নিবি নাকি কে ওই নিবি তুই নে তুই তোকে দেখা তোকে গুন্ডা মানাবে বলতো তুই এইটা নে দেখ এইটা তোকে মানাবে ভালো দেখ তো সাদা ড্রেসের সাথে তো এটা মিলে যাবে তো ফাইনালি আমাদের মন্দিরে মানে সব পুজো দেওয়া সবার প্রসাদ খাওয়া সব কমপ্লিট তো এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে তো পৌঁছে যাবো বাস ধরতে ওখান থেকে চলে যাবো বাস স্ট্যান্ডে যাবো তারপর বাস ধরবো তো গাইস এটা হচ্ছে মেন আর কি মানে প্ল্যানটা করছিল কে প্ল্যানটা করছিল বলতো সঠিক বলেছেন তো এটা রাত্রেবেলা মানে কালকে রাত্রে আটটা সাড়ে আটটা দিয়ে প্ল্যান হয়েছিল তো কালকে রাত্রেই মানে ফাইনাল হয়েছিল হঠাৎ করে তো আমি তো আসতে চাইনি গাইস সত্যি কথা বলতে তো তাও এরা মানে নিয়ে আসলো তো আমি আসতে একদমই চাই নাই হ্যাঁ আর কিছু বল মিথ্যা কথা আর কিছু বল গরম গরম টাকা তো চলো বাসটা ধরা যাক তারপর এখানে এসে যাবি তো মেন মানে প্ল্যানটা করছিল আর কি অনন্যায় করছিল প্ল্যান গাড়ি দাওয়াতে কিছু শুনতে পারলো না টাকা বল হ্যাঁ তো এটাই সত্যি গাইস এটাই সত্যি এটাই সত্যি অবশ্য কারণ আমাদের একদমই প্ল্যান ছিল না তো চলো বাস স্ট্যান্ডে চলে আসছি সামনে প্রায় বাস স্ট্যান্ড তো বাসটা ধরি আগে নাকি ভিডিও ভালো আছে গাইস অবশ্যই একটা লাইক হবে চল বাস চলে আসছে তাড়াতাড়ি চল চলে যাবে টাটা বাড়িতে গিয়ে কল করি হ্যাঁ ঠিক আছে যা তো বান্ধবী ওরা মানে হরিষেবাতে নেমে গেল ওরা এখান থেকে সোজা চলে যাবে ক্রান্তি আর আমার যেহেতু ময়নাগুড়ি আর অবস্থা আমাদের সত্যি খুবই খারাপ আর আজকের মানে ঘোরানোটা মানে খুব ভালো হইলো মানে খুব এনজয় হইলো গাইস মানে এই দু ঘন্টা জার্নিতে মানে খুব এনজয় করলাম আমরা একটু লাগবেই লাগবেই এখানে ব্লগটা শেষ করে দেবো তো দেখা হচ্ছে নতুন ব্লগে তো দাদা হচ্ছে ভালো থাকবো তো টাটা বাই বাই